আমি আব্দুল করিম এইচবিএসি লার্নিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে একটা কমপ্লেন শেয়ার করব যে একটা ফ্রিজের কী কারণে সব কিছু ঠিক আছে, পাওয়ার ঠিক আছে, সব কিছুই ওকে আছে, কিন্তু ফ্রিজটা বন্ধ হয়ে রয়েছে। তো এই জিনিসটা আপনারা দেখতে পারবেন একটি কারণ, এর মধ্যে আরও কয়েকটি কারণ আছে, এটা একটা কারণ। তো এই কারণটা দেখতে থাকেন, আমি এই দেখাচ্ছি। ওই যে দেখেন, দেখেন ওই যে ওই ডাবল ডোর ফ্রিজটা দেখতেছেন, ওই ফ্রিজটার এখানে একটা, এটা হলো থার্মোস্টেট। আর এইটা দেখেন, এই যে এই জায়গাটা এই হোল্ডার আছে না, এটা হইলো টাইমারের পিনটা, যে এটাটা গুরুন্ডি দিলে যে আওয়াজ হবে। তো এটার সমস্যাটা কী হয়েছে আমি খুলি আপনাদেরকে দেখাইতেছি। যে সমস্যাটা হয়েছে কি, সব কিছু ঠিক আছে, কিন্তু এটা হঠাৎ করে আমি আইসা দেখি যে টাইমারটা, এই যে দেখেন, যে এই যে টাইমারটা, ওই যে আপনারা সম্পূর্ণ দেখতেছেন 220 ভোল্টেজের কয়েলডেন, ওই যে দেখছেন এটা চাইনা 5 এম্পিয়ার, 8 ঘন্টা, দেখেন 8 ঘন্টা 1.3 এসপি। তো এই 8 ঘন্টা পরে পরে এটা কাট আপ হইব। তো আমার এই টাইমারটা কী হয়েছে দেখেন আপনারা, যে এই টাইমারটা কী হয়েছিল, যে স্টাক আপ হয়ে গেছিলো, স্টাক আপ আর ঘুরে না। দেখেন টোটালি খুব টাইট। তো এত টাইট মানে ঘোরানোর আমার পক্ষে সম্ভব না, যে হাত দিয়ে ঘোরানো সম্ভব না, কিন্তু এটা হলো আসলে স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরন লাগে। তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, যে অনেক সময় দেখা যাচ্ছে যারা এই কাজ করেন এবং যারা বাসা বাড়িতে ফ্রিজ দেখেন, যাদের ডাবল ডোরের ফ্রিজ আছে, তারা কি করবেন, দেখা যাচ্ছে অনেক সময় যে ফ্রিজটার মধ্যে পাওয়ার আছে, সব কিছু ওকে আছে, কিন্তু কম্প্রেসারটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তো এখন কী করবেন, এটা কারণটা কি হয়েছে দেখেন। তো এটা একটুনি গরুন্ড দিলেই দেখা যাচ্ছে বন্ধ হয়ে রয়েছে, দেখবেন ঠাস করে এই তো চালু হয়ে গেছে। এইভাবে গরুন্ড দিলে দেখবেন যে ঠাস করে চালু হয়ে গেছে। তো এই চালু হওয়ার কারণে তো এটার মধ্যে এটা একটা এটারও একটা মোটর সিস্টেম দেখেন, ওই এনো দেখেন, এটা হইলো 3 আর 1-এর মেঝে, এটা হইলো নিউট্রাল ফেজ দিতে হইব। তো এটাও একটা মোটর। তো এই 3 আর 1-এর মধ্যে হইলো এটা নিউট্রাল ফেজ দিতে হইব। তো এরপরে 2 আর 4, একটা হইলো হিটারের, একটা যাবে হিটারের মধ্যে, আর একটা হইলো কম্প্রেসারের মধ্যে। তো এই সিস্টেমটা এটা বুঝছেন। তো এই সিস্টেমটার মধ্যে আপনারা মনোযোগ দিয়ে শুনেন, দেখেন আমি ঘুরাইতেছি, আর এটার সাউন্ডও কীভাবে যে হয় দেখেন। তো আমার লোক আনছি না আজকে, আমি একাই আইছি একটা ফ্রিজে দেখার জন্য, তাই একটু আমি মোবাইল ধরতেছি এবং এটা এমনি কাজ করতেছি। তো এটা আপনাদের দেখানোর জন্য আমি এটা ভিডিওটা করতেছি, যে আমি আমার বন্ধুদেরকে এটাও আমি দেখাবো। তো আসলে একা কাজ করা তো সম্ভব না, কারণ আইসি রাত্রে এক বাসায়, তো এটা আমার দেখানোর জন্য বলছে। তো তাই আমি আপনাদেরকে দেখাইতেছি, এই জিনিসটা আছে না, এইভাবে ঘুরবে। তো 8 ঘন্টা পরে পরে দেখবেন এটা বন্ধ হইবে, হিটার চালানোর জন্য এটা হিটার চলবে। তো হিটার যতক্ষণ পর্যন্ত ভিতরে বরফ থাকে ততক্ষণ পর্যন্ত, যে হিটারের মধ্যে একটা থার্মোডিস্ট আছে, যে হেন একটা থার্মোস্টেট আছে হিটারের কয়েলের মধ্যে, যতক্ষণ পর্যন্ত বরফ থাকে ততক্ষণ পর্যন্ত এই থার্মোস্টেটটা হিটার চালায় রাখবে, হিটারের মধ্যে চালানোর জন্য করবে। যদি আবার বরফ গইলা জায়গাতে সাথে সাথে এই টাইমারটা যদি ভালো থাকে ঘুরে, তাহলে সাথে সাথে এটা চালু হয়ে যাবে আপনার কম্প্রেসারটা। তো এখন বন্ধুগণ, আমি আপনাদের কাছে কী কই, আমি জিনিসটার প্রবলেমটা এই টাইমারটাই আসছিল, আর কিছু না, শুধু টাইমারের সমস্যা ছিল, টাইমারটা স্টাক আপ হয়ে রয়েছিল। মানে টাইমারটাও চেঞ্জ করে দিছি, তো নয়া এখন আর সমস্যা নাই। তো সমস্যা আছিল ওই টাইমারটারই। তো এটা আপনারা এটা সাধারণত দেখতে পারবেন, যে অনেক সময় দেখা যাচ্ছে এক জায়গায় গেলেন বা আপনাদের নিজস্ব ফ্রিজ থাকলে দেখবেন যে সব কিছু ঠিক আছে, কিন্তু ওই টাইমারের কারণে যে আপনার ফ্রিজটা বন্ধ হয়ে পড়ে রয়েছে। টাইমারটা থাকবো কীভাবে, এটাও আমি দেখাই দিই। যে ডাবল ডোর ফ্রিজের মধ্যে আপনারা দেখবেন কোনোটা থাকবে, এই যে এইটার তো আছে এই জায়গায়, ওই যে দেখেন এটার আছে এই জায়গায়, এই জায়গায় বসে আমি দেখাই দিতেছি আপনাদেরকে কীভাবে বসবে। এক হাতে মোবাইল ধরছি তো, আর এক হাতে করছি, কারণ এই কারণে হয়তো আপনাদেরকে আমি বালা দিয়ে
দেখাইতে পারবো না, কারণ এই জায়গায় আসছি একজনের, তাদের কাছে তো আর দরুন জানা। এই যে দেখেন, ওই যে ওই যে নবটা এইদিকে থাকবে, এই একটা হোলের মাধ্যমে এই যে নবটা থাকবে, যে এই নবটা এটা দিয়েই দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাইতেছি, এটা দিয়েই আপনারা গুরুন্ডি দিবেন স্ক্রু ড্রাইভার দিয়ে। আর খোলার দরকার নাই। যদি দেখেন যে ঠাস করে কম্প্রেসারটা চালু হয়ে যায়, তাহলে মনে করবেন তো এই থার্মোস্ট্যাট টাইমারের মধ্যেও সমস্যা আছে। তো টাইমারটা আইনা দেখা যাইতেছে, আপনারা চেঞ্জ করতে পারবেন। টাইমারটার বেশিরভাগই এটার আছে এই জায়গার মধ্যে, দেখেন এই টাইমারটা হইলো, এটার হইলো এই জায়গায়, এখনো থার্মোস্ট্যাটটা আছে আর এখনো টাইমারটা আছে, এই জিনিসটা হইলো এটার। তো এইটা হইলো এই জায়গার মধ্যে লাগাইছে। তো এরপরে দেখেন কোনোটার থাকে আবার ওই এই সাইডে, কোনোটার থাকে এই সাইডে এই জায়গায়। তো এক এক কোম্পানির এক এক সিস্টেম করে দিয়ে রাখছে। তো আমি এটা হয়তো আর ভিডিও অনেক নাম্বার করবো না, শুধু থার্মোস্ট্যাটটার কারণ শুধু টাইমারটার যে কীভাবে কী হয় এটাই দেখাইলাম। আর এর মধ্যে আরও কয়েকটা সমস্যা আছে, যেমন যে কম্প্রেসারের রিলে ওভারলোড, এই দুইটা সমস্যা থাকলে হঠাৎ করে এরকম থাকে। তো টাইমারের সমস্যাটা হচ্ছে সবচেয়ে বেশি থাকে, যেমন পুরান ফ্রিজের মধ্যে টাইমারের সমস্যা দেখা দিলেই সবচেয়ে বেশি এরকম হয়। তো এই জিনিসটা আপনাদেরকে আমি এখন দেখাইলাম, যে এটা এখন এই যে দেখেন এই চালু হয়ে গেছে। তো এখন আর সমস্যা নাই। তো এটাই এটার সমস্যা ছিল। তো আমি আর এই ভিডিও নাম্বার করব না ইনশাআল্লাহ। আপনাদেরকে এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর সবসময় দেখার জন্য বেল আইকনে প্রেস করে দিবেন। তা ইনশাআল্লাহ আপনারা আমি যা যা ভিডিও দিই তা দেখতে পারবেন। এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।